Maisha Shravan on the 22nd day of Shravan is still present today. On this day, the eminent bard of all times breathed his last. Rabindranath Tagore, more precisely Rabindranath Tagore, was remembered and honored for his great treasure of literature which he has offered us during his week. But do we know about the child, the carefree soul? Yes, Tagore during his boyhood days. His first two-lined poem was based on food and how he eats. Some dried ripe mangoes squashed with milk and shondish, and the end passes with tears in their eyes. That was the humble beginning of the bard who would bring India her first Nobel Prize. When the mind is without fear and the head is held high, নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথের শৈশব ছিল বৈচিত্র্যপূর্ণ এবং পাঁচজনের থেকে আলাদা। বিভিন্ন নিয়মকানুনের মধ্যে তাকে থাকতে হয়েছিল, আর হয়তো সেই জন্যেই তিনি একটি মুক্ত জীবনের ছবি আঁকতেন। তাই হয়তো তিনি একটি শিশুর মধ্যেও এঁকেছিলেন বীর পুরুষের ছবি। মনে করো, যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টগব গিয়ে তোমার আশেপাশে। রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলো মেয়ে গুড়িয়ে আসে। ফরমাইশি গান লিখতেন না, তাকে বলা হলো ছেলেরা পুরনো গানে বর্ষা মঙ্গল করবে না, তাদের নতুন গান চাই। কবি বললেন, আমাকে কি তবে এখন ফরমাইশি গান লিখতে হবে? তারপর দিন কবি আমাদের নতুন গান উপহার দিলেন। ওগো সাঁওতালি ছেলে, শ্যামল সঘন নববর্ষার কিশোর দূত কি এনে? তারপর কাফি ঠাটে লিখলেন, আজি ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে, মেঘমল্লারের রাগে শ্রাবণের ঘন বরিশানের গান উপহার দিলেন। সকালে রাত্রিবেলায় আপন খেলায় তারেই ডাকা যায়, ফিরে ফিরে সে ডাক দুঃখে সুখে বিরূপ দুলে। ডাকছে আসি
নিশে শেষে প্রভাত বেলা দীপ নিভে বাজে বিদায়ের সুর। এছি ছুটি বিদায় দেহ ভাই সবারে আমি প্রণাম দূরে যাই। পেছি ছুটে বিদায় দেহ ভাই সবারে আমি প্রণাম দূরে যাই। প্রভাত হয়ে এসেছে রাতে নিবে গেল কোণের বাতি, প্রভাত হয়ে এসেছে রাতে নিবে গেল কোণের বাতি, পড়েছে ডাক চলেছে আমি প্রণাম করে যাই। পেছি ছুটি বিদায় দেহ ভাই সবারে আমি প্রণাম করে যাই। বাইশে শ্রাবণ রবিহীন হয়েও আজ রবিময়, তিনি আমাদের মধ্যে আজও বিরাজমান, আমাদের অন্তরের মণিকোঠায়। আজই তব বরে শত বেনু বিনা বাজে আমাদের ঘরে, তবুও পুড়ে না হিয়া ভরে না কো প্রাণ, শতবর্ষ সাঁতরিয়া ভেসে আসে স্বপ্নের তব গান। মনে হয় কবি আজও আছো অস্তপাট আলো করি আমাদের রবি।